আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদের পছন্দের 3D প্রিন্টেড হিজাবগুলো নিয়ে কিন্তু আমি অন্তরা রিসিপ্ট চলে এসেছি আপসারা বা অন্তরা থেকে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কাটওয়ার্কে যে কটন লেসগুলো সেগুলো হচ্ছে ক্যাপে এবং সম্পূর্ণ ঘেরে ইউজ করা হয়েছে। আর সুখবর হচ্ছে আপনাদের জন্য এটার প্রাইস ছিল 850 টাকা, কিন্তু আপনাদেরকে দেওয়া হবে অনলি 750 টাকায়। 750 টাকা, এবং এটার কোয়ালিটি কিন্তু আরও ডেভেলপ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম 3D প্রিন্ট। ওকে, তো এইগুলোর প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দেবো আপনাদের। স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করতে হবে। এগুলো অনেকটা হচ্ছে মানে প্রিন্টগুলো এত বেশিরভাগই হচ্ছে ফ্লোরাল প্রিন্টেড এবং এত বেশি সুন্দর দেখেন। এটা হচ্ছে একদম কুসুম যে হলুদ, সেই হলুদটা। প্রত্যেকটা কালার হচ্ছে একদম কন্ট্রাস্ট করে লেস অ্যাটাচ করা আছে। মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছি এগুলো আমরা। এটা হচ্ছে পিচ কালার, এত সুন্দর, এত বেশি সুন্দর। এগুলো আপনারা রেগুলার বেসিসে ইউজ করতে পারবেন। হ্যাঁ, 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। দেখেন, এটা হচ্ছে কলকা প্রিন্টের মধ্যে। এই যে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালার, সিভিট অরেঞ্জ, যেটা সেই সিভিট অরেঞ্জ কালার। এই কালারটাও খুব সুন্দর, হোয়াইট কালারের মধ্যে। দেখেন কতটা যে সুন্দর এটা। এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। যারা হোয়াইটটা পছন্দ করেন তারা অবশ্যই এটা মিস করবেন না। এটা হচ্ছে ভায়োলেটের মধ্যে। কালারগুলো প্রত্যেকটা সুন্দর, প্রিন্টগুলো এবার প্রত্যেকটা অসম্ভব সুন্দর। এটা দেখেন একেবারে 3D, মানে মনে হচ্ছে যেন একেবারে জীবন্ত ফ্লাওয়ারগুলো। প্রত্যেকটা কালার কম্বিনেশন অসম্ভব রকমের সুন্দর। এটা হচ্ছে প্যাস্টেলের মধ্যে। এটা হচ্ছে পিচ অ্যান্ড অরেঞ্জ, এই দুই কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। তো দেরি কিসের, ঝটপট অর্ডার করে ফেলবেন এই 3D প্রিন্টেড হিজাবগুলো। যদি কেউ হোলসেলে নিতে চান, হোলসেলেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।